হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে এক অথেন্টিক রেসিপি শেয়ার করার জন্য, নারকেল দিয়ে কচুর ডাঁটা। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যায়। প্রথমে আমি নিয়েছি কচুর ডাঁটাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার ডাঁটাগুলোকে ছোট ছোট কেটে এক এক করে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেছে। এইবার একবার আরও ডাঁটাগুলোকে পরিষ্কার জলের মধ্যে ধুয়ে নেব। এইবার একটা মিক্সার জারের মধ্যে 4 থেকে 5টা লঙ্কা আর হাফ ইঞ্চের মতো আদা নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এইবার মিক্সার জারের মধ্যে আমি কিছু নারকেল নিয়েছি, তার একটা পেস্ট বানিয়ে নেব। এইবার একটা কড়াইয়ের মধ্যে আমি কচুর ডাঁটাগুলো একটু ভাপিয়ে নেব। সামান্য লবণ অ্যাড করব। জল অ্যাড করব না, কচুর নিজস্বই জলের মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে। 4 থেকে 5 মিনিটের জন্য ভালো করে সেদ্ধ করে নেব। 4 থেকে 5 মিনিট পর দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার এটাকে আমি তুলে রেখে নেব। একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়েছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি অ্যাড করছি কিছু নারকেল কুচি। নারকেলগুলো ভালোভাবে ফ্রাই হয়ে গেলে তুলে নেব আমি। এবার গরম তেলের মধ্যে আমি অ্যাড করছি 2টো শুকনো লঙ্কা, কালো জিরে আর সামান্য 5 ফোড়ন। এবার আমি লঙ্কা আর আদার পেস্টটা অ্যাড করছি আর সামান্য হলুদ। এক থেকে 2 মিনিট ভালোভাবে ফ্রাই করার পর আমি অ্যাড করে দিচ্ছি নারকেলের পেস্টটা। সামান্য লবণ অ্যাড করছি, যেহেতু আমি আগে ডাঁটাগুলো সেদ্ধ করার টাইমে লবণ অ্যাড করেছিলাম। এইবার আমি সেদ্ধ করে রাখা কচুর ডাঁটা অ্যাড করব। এইবার সেদ্ধ করে রাখা ছোলা অ্যাড করছি। আর ভেজে রাখা নারকেল কুচি। এবার অ্যাড করছি আমি 2 চামচের মতো চিনি। হাই ফ্লেমে ভালো করে 6-7 মিনিট ফ্রাই করার পর আমাদের কচুর ডাঁটা নারকেল দিয়ে তৈরি হয়ে গেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন।
প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।